এই পরিত্যক্ত স্টেশনে একটি ট্রেন ছিল। সেই ট্রেনে একটি তোতা তার বাসা বানায়। সেখানে সে সুন্দর সুন্দর ডিম দেয়। কিছুদিনের মধ্যেই সেই ডিম থেকে সুন্দর সুন্দর বাচ্চা জন্ম নেয়। বাচ্চাদের নিয়ে তোতা অনেক সুখেই ছিল। প্রতিদিনের মতো তোতা তার বাচ্চাদের জন্য খাবার আনতে যায়। এদিকে হঠাৎ সে পরিত্যক্ত স্টেশনের ট্রেন চলতে শুরু করে এবং চলতে চলতে অনেক দূরে চলে যায়। তোতা স্টেশনে এসে তার বাসা এবং বাচ্চাদের খুঁজতে থাকে, কিন্তু তোতা কাউকে না পেয়ে অনেক কষ্ট পায় এবং একটি গাছের ডালে বসে থাকে। অনেক দিন পর সেই ট্রেনটি আবার হঠাৎ স্টেশনে আসে এবং সাথে তার বাচ্চারাও। তোতা দ্রুত ট্রেনের কাছে ছুটে যায় এবং তার বাচ্চাদের সে ফিরে পায়।